হ্যালো গাইজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল বং গাইজ ব্লগ। আমি প্রীতি। তো আজকে সাথে জিত নেই, আমি আজকে ভিডিও করছি। আর আজকে অ্যাকচুয়ালি প্রপার ফুড ব্লগ করছি না, আর ফুডের ওপরেই আজকে একটা খেলা হবে। খেলাটা হচ্ছে দম সারাজ। তোমরা সবাই খেলেছো, যেটা হচ্ছে একটা খাবার হাইট করে রাখা হবে, আর সেটা আমি ইশারায় বোঝাবো এবং তাকে বুঝতে হবে। বুঝে যদি সে ঠিক অ্যান্সার দিতে পারে তাহলে যেই খাবারটা থাকবে সেটা সে খাবে, এবং ভুল দিতে পারলে তার জন্য পানিশমেন্ট আছে লেবু। আর আজকে আমার সাথে আছে আমার মাসি সঙ্গীতা। তো আজকে এর সাথেই খেলা করব, দেখা যাক এ গেস করতে পারে নাকি, যেটাই আমি আজকে তাকে ইশারা ইঙ্গিতে বলবো। দেখা যাক কি হয় খেলাটায়। আজকে ফার্স্ট খেলাটা স্টার্ট করব, কিন্তু এর মধ্যে যাই খাবার থাকুক মাসিকে দেখলে কিন্তু চলবে না একদম। তো তুমি মুখটা দিয়ে ঘোরাও, যাই থাকুক এর মধ্যে। ঠিক আছে, এই তো আমি দেখে নিয়েছি এর মধ্যে কি আছে। তো খেলাটা আবার স্টার্ট করি। তুমি বুঝে গেছো তো এবারে? হ্যাঁ, ঠিক আছে, কিন্তু বলতে কিন্তু হবে অ্যান্সার। আর যদি বলতে না পারো তাহলে পানিশমেন্ট কিন্তু আছে এখানে, লেবু। লেবু কিন্তু চেবাতেই হবে, ঠিক আছে? সো আজকের ফার্স্ট ক্লু আপেল। তোর নাক লম্বা হয়ে গেছে। আরে নাক লম্বা কেউ খায় নাকি? খাওয়ার কথা হচ্ছে তো এখানে। ঠিক করে বল। तुमसे ना हो पाएगा। পিয়ারা পিয়ারা পুজো করতে যাবি? বাতাসা খাচ্ছিস তুই? উফ, ঠিক করে বল না। লাড্ডু। হ্যাঁ, রাইট। ঠিক করে তো বলবি। আমি কখন থেকে বোঝানোর চেষ্টা করছি কি নাক লম্বা হয়ে যাচ্ছে, খাওয়ার জিনিস। তো আজকের ফার্স্ট ক্লু ছিল আমাদের লাড্ডু। তো লাড্ডুটা হচ্ছে তোমার, আর পানিশমেন্ট হিসেবে আমাকে তো দুটোই আমার তো একদম ঠিক আছে, এটা পরে খাবো আমি। আর তাহলে পানিশমেন্ট হিসেবে আমাকে এবার খা। লেবুটা এখন খেতেই হবে। ভালো করেছি বা হচ্ছে না কিন্তু। বললাম না, দ্বিতীয় খাবার এখানে চলে এসেছে। লেবু আর না তোমাকেই বলতে খেতে পারলে হবে। তো পানিশমেন্ট আমার, লেবু আমার খেতে হবে। দেখি কি হয়। আর লেবু তোমাকেই খেতে হবে, আমি একবার সাজা ভুগেছি। তো দেখিনি খাবারটা কি আছে, একটু এদিকে ঘোরা। দেখবো একবার? একদমই না। তো কি আছে দেখে নিচ্ছি খাবার। নাও মুখ ঘোরা আবার। কিছু তো ফেলছো, পেঁয়াজ কিছু কাটছো তাই তো? আরে না, তাহলে খাবারের কথা হচ্ছে। পেঁয়াজ কি কাঁচা খাবি তুই? পেঁয়াজ কাঁচা খায় না। আচ্ছা, বাড়ি মানে কোনো একটা বাচ্চা তালি দিচ্ছে তাই তো? হচ্ছে না, ঠিক করে বল। ফু দিচ্ছ, এটা কি মানে থুতু ফেলছো? আরে না अरे कहना क्या चाहते हो? সবজি কাটা। না রে বাবা, খাবারের কথা তুই কাঁচা সবজি খাবি? হ্যাঁ, স্যালাডে তো খায় সবজি, জানিস? সবজি রেডি। কীর্তন হচ্ছে। তুই কীর্তনে নাচ করবি এরকম করে? ওটা পাঞ্জাবি গান হয়। ভালো করে দেখ। কাটলাম, তারপরে খেলাম, ঠিক আছে। হুম হুম সবাইকে দিচ্ছি। তারপরে মানে ঠিক যাচ্ছি, আমি ঠিক যাচ্ছি। ঠিক যাচ্ছিস। ভালো করে জিনিসটা বোঝ। আমি আর কিছু বলবো না। হুম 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 আচ্ছা, কেক। ঠিক বলেছিস, কেক। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি এবারে। তো ও তো ঠিকঠাক দিল। তো কেকটা এখন ওর, এত সুন্দর কেকটাও খেয়ে নেবে বুঝতে পারছি। তো আমার এখন লেবু খেতে হবে। একদম কি মজা পেয়েছি। তাড়াতাড়ি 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 মুখে। এত বড় লেবুটা। এইটা সামনে নিয়ে কি বসেছো? কেকটা আমার, ঠিক আছে? একদমই না আমার। খাবি না? কেকটা ইস, দে দে, আমাকে দে, আমাকে দে। আমার। খাস না তুই, খাস এটা না। আমার। তুই লেবু খা, তুই লেবু খা, আমাকে দে আমার। কেকটা। দে দে দে, আমাকে দে। থাক থাক, ঢাকা থাক কেকটা। ভিডিও করতে লেট হয়ে যাবে। থার্ড খাবার চলে এসেছে আমাদের কাছে এখন। এবারে দেখিনি থার্ড খাবারে কি আছে। বলতে হবে, মুখ খোলা। একদমই না, আমার সামনে খোল না, ওদিকে একদম। নে। দেখে নিয়েছি কি আছে। আমি তো দেখি। না, একদম না। আরে আমি তো খাবো। না না, লেবু খাবে আবার কি? একদমই না, লেবুটা তুই একদমই খা, হ্যাঁ। ওটা আমাকে দে। একদম হ্যাঁ। তুই খাস না। আচ্ছা, থার্ড খাবার। টিভি দেখবি? টিভি হুম টিভি বড় টিভি হুম কিনবি? টিভিতে তোকে দেখায়? আগে বলবি তো আমাকে। कौन है ये लोग? আরে টিভিতে কেন দেখাবে? তাহলে খাওয়ার জিনিস তুই তো টিভি দেখাচ্ছিস। ও তুই টিভিতে নাচ করতে গেছিলিস?
বিরিয়ানি, লেবু লেবু, ও তো লেবুই ছাড়াচ্ছে এরকম করে করে তখন দিয়ে। হুম, পপকর্ন, লেজ, রাইট রাইট। ও থ্যাংক গড, এতক্ষণ পরে টিভি লিচু চলে আসলো, কত কিছু চলে আসলো এর মধ্যে। তুই দেখাচ্ছিস লিচু তখন চলে, টিভি আমি আবার দেখাচ্ছিস। টিভির মধ্যে দেখাচ্ছি, কবে থেকে অ্যাড দেখালাম জানি না। তো দেখি কি খাবার রয়েছে এটার মধ্যে। ও লেজ, লেজ, লেজের প্যাকেট, লেজ। ঠিক আছে দে আমাকে দে। তুই তাহলে তোর লেবুটা খা এখন বসে বসে, ভালো করে খাবি। তাড়াতাড়ি মুখে ঢুকা, মুখে ঢুকা, চিবা চিবা চিবা। অসম্ভব লেবু খাওয়া। 4 নম্বর খাবার এখন চলে এসছে। ওদিক মুখটা ঘোরা, একটু কি, একদমই না, ওদিক মুখটা ঘোরা। আরে আবার লেবু খেতে হবে মনে হচ্ছে। তো দেখে নিয়েছি কি আছে এটার মধ্যে। তো এখন বল, পারবি তো? না বলতে পারলে দেখ, ঠিক করে লেবু ক্লু দিতে হবে। না বলতে পারলে clue লেবু দিতে কিন্তু পারবো না দেখ বলতে। খেতে হবে তোকে হ্যাঁ লেবু। ঠিক আছে, ঠিক করে ক্লু বলতে হবে। হ্যাঁ ঠিক আছে। 5 আকাশ। এই ঠিক করে বল। অন্ধকার, মানে 5 বুঝতে পেরেছি। হ্যাঁ স্কাই। তুই এখন 5 এর সাথে স্কাই এর কি সম্পর্ক? 5 বলতে পারবো না, সরি ভুল হয়ে গেল আমার। আকাশ থেকে ছিঁড়ে কি খাবো? আরে কত, এই তো বুঝতে পারছিস না? 5 স্টার। আরে দেখ ছি, দেখ, এই দেখ easy ছিল। 5 স্টার। নে এবার লেবুটা মুখে দিয়ে খা। আবার লেবু খেতে হবে। তাড়াতাড়ি খা, একটু ভালো করে চিবা, একটু চিবা চিবা চিবা। নে তাহলে এই 5 স্টারটা আমার কিন্তু হয়ে গেল। একদমই না, দে একটা দে আমার, দে, একটা আমার, একদম একটা সব আমার। একটা আমার। আমি বাড়ি নিয়ে গিয়ে খাবো, দে দে দে, বাড়ি নিয়ে গিয়ে খাবো এটা। বাইরে নিয়ে গিয়ে খাবে? একদমই না। তাহলে এখন তোর জন্য রয়েছে, এটা ধর আর এনে লেবু, বসে বসে খা, দেখ টেস্ট লাগবে। যাহ, কেমন অপমান করে, ছি। সো গাইস, তোমাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। আশা করি ভালোই লাগবে তোমাদের। আর নেক্সট ভিডিও কিসের ওপরে আনবো অবশ্যই তোমরা জানাবে। এরকম মজাদার চ্যালেঞ্জিং ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার share করো। আর অলওয়েজ আমাদের সাপোর্ট করো, আমাদের ইনস্টাগ্রাম ফেসবুকে সাপোর্ট করতে থাকো। আজকের মতন টাটা। ঠিকটা একা একাই খাবে, এটা তো আমি জিতেছিলাম। না এটা ঠিক না, তুই লেবুটা খা, না, বেশি এটা ঠিক ভালো না, হবে। ঠিক না, ঠিক না, এটা এটা আমি ঠিক খাই। না কিন্তু, এটা আমি খাই। এটা ঠিক না কিন্তু। যা, কেকের জয়েন্ট খুলে গেল। এ বাবা, কেকের জয়েন্ট খুলে গেল। কি অবস্থা, এটা আমার কেক ছিল সিরিয়াসলি। তুই